নমস্কার বন্ধুরা, আমি রাখি আপনাদের সাথে রাখি কুকিং রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো শীতের টাটকা ফুলকপি দিয়ে ফুলকপির চপ। দেখুন ফুলকপি চপটা আমি কীভাবে বানাই। খুব খুব মুখরোচক একটি রেসিপি। চলুন শুরু করা যাক। আমি কীভাবে চপটা বানাই দেখে নিন। প্রথমে কড়াই বসিয়ে দিয়ে 1 চামচ নুন দিয়ে দেবো, তাতে আলু সেদ্ধ করে দুটো আলু কেটে নিয়েছি, সেদ্ধ করে নেবো ভালো করে। একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে দেখবো আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমার আলুগুলো সেদ্ধ করা হয়ে গেছে। এবার আলুগুলো তুলে নিচ্ছি। এবার একটু নুন হলুদ দিয়ে ফুলকপিগুলো সেদ্ধ করে নেবো। ফুলকপি সেদ্ধ বসিয়ে দিয়ে আমি একটা পুরটা বানিয়ে নেবো। কড়াইতে 2 চামচ সরষের তেল দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে দিলাম, একটা গোটা টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটা ভালো করে ভাজা হয়ে গেলে এক একে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ভালো করে মিশিয়ে নেবো। দেখুন আমার মেশানো হয়ে গেছে। এবারে আদা কাঁচা লঙ্কা বাটা একটু দিয়ে দেবো। সেদ্ধ করা আলু ও ফুলকপিটা ভালো করে হাত দিয়ে চেপে চেপে মেখে নিয়েছি, সেটাই দিয়ে দেবো। প্রথমে আলুটা দিয়ে দিলাম, তারপরে ফুলকপিগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো, মিশিয়ে নেবো ভালো করে। আমার মেশানো হয়ে গেছে। এবারে কড়াই দিলাম। এবারে ভাজা মশলা দেবো, জিরে, ধনে, শুকনো লঙ্কা ও গোটা গরম মশলা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেবো। একটা থালাতে বেসন মাখিয়ে নিয়েছি। এবারে তার উপরে গোল গোল করে রেখে দেবো। ভালো করে চেপে নেবো হাত দিয়ে। চপের দোকানের মতো আর প্লাস্টিকে চেপে দিচ্ছি না, এমনি হাতেই চেপে নিচ্ছি। দেখুন আমার একটা রেডি হয়ে গেলে এইভাবে সব কটা রেডি করে নেবো ভালো করে হাত দিয়ে চেপে চেপে। দেখুন আমার দুটো রেডি হয়ে গেলে এবার আস্তে আস্তে এবার বেসনটা গুলে নেবো। 1 বাটি বেসন, 1/2 চামচ হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু নুন, ভালো করে জল দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। এবারে 1/2 বাটি চালের গুঁড়ো দিয়ে দেবো। এবারে এক একটা করে চপ ভেজে নেবো ভালো করে বেসনে ডুবিয়ে নিয়ে ছেড়ে দেবো। দেখুন আমার ভাজতে আমি শুরু করে দিয়েছি।
এবারে এক পিঠ উল্টে দেবো, দেখুন কত ওপরের দিকে ফুলে উঠেছে। আমার একটা চপ রেডি হয়ে গেছে দেখুন। এবার সব কটা ভেজে নেব। এভাবে এইভাবে এক এক করে চপগুলো ভেজে নেব। দেখুন হয়ে গেছে। উল্টে দিচ্ছি আমি, আবার ওইটাও উল্টে দেবো। শীতের শুরুতে টাটকা ফুলকপির চপ ভালোই লাগবে খেতে। বাড়িতে বানিয়ে একবার দেখুন, খুব সুন্দর খেতে লাগবে। দেখুন আমার সব কটা চপ এক এক করে রেডি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নেবো ভালো করে। দেখুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।